আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঋষভের জন্মদিনের যেই সব গিফটগুলো সেইগুলো। তো প্রথমে দেখতে পাচ্ছ একটা কাপ আছে, আমি ভিডিও করছিলাম আর আমার ননদ মানে ওগুলো খুলে খুলে দেখাচ্ছিল। তো প্রথমে ছিল একটা কাপ মগ মানে বলতে পারো, আর তারপরে এখানটায় ছিল একটা টিফিন বক্স যেটা ভীষণই সুন্দর ছিল, কালারটাও খুব সুন্দর, কিন্তু কে কোনটা দিয়েছে আমার ঠিক মনে নেই, মামি এগুলো বলতে পারবে। তো যাই হোক, তারপরে এই যে এখানটায় হচ্ছে একটা থালা, কাঁসার থালা, এটাও কে দিয়েছে আমি জানি না, হয়তো রিলেটিভরাই কেউ দিয়েছে। আর এইটা হচ্ছে একটা বাটি যেটা ভীষণ সুন্দর আর ভীষণ ভারী ছিল, তার মধ্যে এখানেও একটা বাটি রয়েছে, এইটা হচ্ছে কাঁসার বাটি হবে হয়তো। যাই হোক, তো এই সব দিয়েছে মানুষ, হ্যাঁ কাঁসার বাটি। তো এগুলো মানে আমরা সবাই আনবক্সিং করছিলাম, সবাই দেখছিলাম, সবাই ঠিক না, আমরাই ননদ ভাই বউ মিলে সব কিছু করছিলাম, মানে দেখছিলাম আর ভিডিও করছিলাম যে আমরা সব কিছু করব। এইটাও একটা কাঁসার বাটি। তো এইগুলোই পেয়েছে, সাধারণত জন্মদিনে কী আর পাবে, এগুলোই পাবে যেহেতু ছোটো বাচ্চা। আর এখানে একটা এই ফাইবারের হয়তো এগুলো থালা বলে, জানি না, সেই থালাটা, এটা আমার বেশ মনে আছে। তো যাই হোক, তারপর এটা না অনেকদিন আগেকার ভিডিও। আর এই যে এই টেডিটা দিয়েছে আমার নন্দে জামাই, ঠিক আছে, আমার উর্বি নন্দে জামাই দিয়েছে এইটা টেডিটা, এটা আমার বেশ ভালো মনে আছে। তারপর এই যে এখানে হচ্ছে ড্রেসের সব কালেকশন। আচ্ছা প্রথমে তারপরে এইটা দেখিয়ে দিই, এইটা হচ্ছে একটা ফ্রাই প্যান বলে সামথিং, আমি জানি না কি বলে। তো যাই হোক, এটা একটা দিয়েছে। তারপরে এখন জামার কালেকশানে আসি, তো কে কোনটা জামা দিয়েছে আমি সেটাও জানি না, বাট যে দিয়েছে সেটা বলছি আর কি। আর এই যে এই জামাটা দেখছো না, এই জামাটাতে না মানে যে সামনে যে বোতামটা দেখলে, ওই বোতামটা টিপলে বেশ লাইট জ্বলে। তো আমার সেটা ভিডিও করা আর হয়নি, কিন্তু আমি বলে দিলাম মুখেই। আর হচ্ছে তারপরে এই যে আরও একটা জামা। তো জন্মদিনে সাধারণত এগুলোই পাবে, জামা কাপড় প্যান্ট, তারপরে হচ্ছে বাটি খোড়া থালা, এগুলোই পাবে, এগুলোই হচ্ছে মানে কি বলবো আর কি। তো এই যে আরেকটা হচ্ছে জামা, এই জামাটাও তো মোটামুটিভাবে খুলে খুলে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, মানে কি বলবো, রূপো চাঁদিটা একটু পরে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা না পোস্ট করতে করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, কালকে ভিডিওটা পোস্ট করার কথা ছিল, বাট আজকে ভিডিওটা পোস্ট হবে, কারণ হচ্ছে মানে একটু লেট হয়ে গেছে। তো ভিডিওটা এডিট করার চক্করে আর কি লেট হয়ে গেছে, ভিডিও এডিট করতে ভীষণ ঝামেলা, অনেকটা সময়ও লাগে, তো সব কিছু মিলিয়েই আর কি হয়ে ওঠে না অ্যাকচুয়ালি। তবে চেষ্টা করব এখন থেকে ডেলি ভিডিও দেওয়ার, আর হচ্ছে যখনকার তখন দিয়ে দেওয়ার, মানে আগে পিছে আর কিছু রাখবো না, এটাই ভাবছি আর কি। তো আমরা এখানে হাসাহাসি করছিলাম, বলাবলি করছিলাম, যে মানে যাই হোক কিছু একটা বলাবলি করছিলাম, হাসাহাসি করছিলাম, ঠিক মনে নেই। তবে যে সব জিনিসপত্র দেওয়া, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই সব জামা কাপড় এগুলো সব দেখাতে দেখাতে মানে ভাবছিলাম কখন শেষ হবে, কখন শেষ হবে, মানে এগুলোই আমরা বলাবলি করছিলাম, আমরা হাসাহাসি করছিলাম যে বাবা একের পর এক বেরিয়েই যাচ্ছে, ঋষভের আর জামা কাপড় কিনতে লাগবে না, এই সেই, আমরা অনেক হাসাহাসি করছিলাম। আর একটা জামা, আর এইটা কে দিয়েছে আমি জানি না, এইটা মানে ওই যে ড্রয়িংয়ের সব কিছু ছিল আর কি, রং পেন্সিল তারপরে সব কিছু। আর এইটা এক মাসি দিয়েছে, মানে আমার মাসি হয়, ঋষভের পিসি হয়, তো এইটা আমার ঠিক মনে আছে, এইটা দিয়েছে। আর এই যে হচ্ছে আমার ননদিনী, আর এই যে আমি আমার ননদ। আর আরও একটা জামা যেটা বাদ পড়ে গিয়েছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এইবার দেখাবো রূপো বা সোনা টোনা যা পেয়েছে। তো এইটা হচ্ছে একটা বালা, জানি না কে দিয়েছে। আর তারপরে এইটাও হচ্ছে, আর একটা হচ্ছে ব্রেসলেট, এইটাও আমি জানি না কে দিয়েছে, বাট ভীষণ সুন্দর ব্রেসলেটটা, মনে হয় দিদা দিয়েছে যত সম্ভব ব্রেসলেটটা। আরও কী ছিল মনে নেই, ভিডিও করা শ্যুট করা যায়নি। আর এই যে একটা গাড়িও পেয়েছে, অনেক কিছুই পেয়েছিল, সেগুলো আর শ্যুট করা হয়নি।